হেই গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকের এই সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু আমরা কিছু খেলনা হাইড করব। তো গাইস, ওয়াও গাইস, এখানে দেখতে পাচ্ছ কতগুলো খেলনা এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে, এন্ড একটা কিন্তু বাস্কেট আছে। আমরা প্রথমে খেলনাগুলো কালেক্ট করে নিচ্ছি। একটা স্পোর্টস কার কিন্তু আমরা পেয়ে গেছি প্রথমেই, গ্রিন কালারের। তারপরে আছে একটা পুলিশ ভেহিকেল, ইমার্জেন্সি পুলিশ ভেহিকেল। তারপরে এখানে পেয়ে গেছি একটা স্কুল বাস, খুবই সুন্দর একটা স্কুল বাস। তো তারপরে আমরা এখানে পেয়ে গেছি অনেক সুন্দর একটা সাইকেল, একটা বাইসাইকেল। তারপরে এখানে আমরা একটা পেয়ে গেছি ক্রেন, অনেক বড় একটা ক্রেন পেয়ে গেছি। তারপরে এখানে পেয়ে গেছি একটা পুলিশ কার, একটা আরেকটা সুন্দর ইয়েলো কালারের পুলিশ কার। তারপরে এখানে পেয়ে গেছি একটা ইলেকট্রিক অটো রিক্সা, এটাকে আমরা নিয়ে নিলাম বাস্কেটে। তারপরে এখানে আমরা পেয়ে গেছি একটা হোয়াইট কালারের একটা পুলিশ বাস। তারপরে এখানে পেয়ে গেছি একটা বাস, গ্রিন লাইন ট্যুর বাস, খুব সুন্দর একটা বাস পেয়ে গেছি। অ্যান্ড অবশেষে কিন্তু আমরা একটা পেয়ে গেছি অয়েল ট্যাঙ্কার। তো আমরা এই সবগুলো খেলনাকে বাস্কেটে কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমরা এই খেলনাগুলোকে হাইড করব। এখানে গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর ঝোপঝাড় আছে, তো এই ঝোপঝাড়ের মধ্যেই আমরা এই খেলনাগুলোকে নিয়ে হাইড করব। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি এখানে কোথায় লুকানো যায়। তো প্রথমেই আমরা যেই খেলনাটা হাইড করছি সেটা হচ্ছে কি একটা ইলেকট্রিক অটো রিক্সা। আমরা কিন্তু এই ঝোপের মধ্যে খুব সুন্দরভাবে লুকিয়ে রাখলাম গাইস, দেখতে পাচ্ছ আর দেখা যায় না এটা। এখানে আমরা একটা বাস নিয়ে নিয়েছি, এন্ড এই বাসটাকেও কিন্তু আমরা ঝোপের মধ্যে লুকিয়ে দিব। খুব সুন্দরভাবে কিন্তু গাইজ লুকিয়ে রাখলাম, এখানে কিন্তু খুব সহজে খুঁজে পাওয়া সম্ভব হবে না। তো তারপরে আমরা এখানে পেয়ে গেছি একটা অয়েল ট্যাঙ্কার, এই অয়েল ট্যাঙ্কারটাকেও কিন্তু আমরা এই ঝোপের মধ্যে লুকিয়ে দিচ্ছি গাইজ। ওয়াও, কত সুন্দরভাবে আমরা লুকিয়ে রাখলাম গাইজ। ওকে, আমরা এখানে একটু সামনের দিকে এগিয়ে যাই গাইজ, তো দেখা যাক। তো আমরা সামনের দিকে এগিয়ে এলাম, এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইজ ঘাসগুলো অনেক বড় বড়। তো এখানে কিন্তু আমাদের ক্রেনটা লুকিয়ে রাখলাম, কারণ বড় ঘাসের ভিতরে বড় ক্রেন। খুব সুন্দরভাবে এখানে আমরা কিন্তু পুলিশ কারটাকেও লুকিয়ে রাখলাম। ওয়াও গাইজ, আমার সামনে কিন্তু দেখো এখনো অনেক ঝোপ আছে, এই ঝোপের মধ্যে কিন্তু আমরা এখন বাইসাইকেলটাকে লুকাবো। তো আমার বাইসাইকেলটা আমার হাতেই আছে, বাইসাইকেলটাকেও কিন্তু আমরা লুকিয়ে রাখলাম গাইজ। এখন আমরা দেখি আর কি খেলনা আছে আমাদের কাছে। তো এখানে আমরা কিন্তু পুলিশ ভেহিকেলটাকেও লুকিয়ে রাখলাম। তারপরে আমরা সামনে এগিয়ে গেলাম গাইজ, এখানেও একটা ঝোপ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা পুলিশ বাসটাকে লুকিয়ে রাখলাম। তো পুলিশ বাসটা কিন্তু খুব সুন্দরভাবে লুকিয়ে আছে, এখানে দেখা যাচ্ছে না। তো এইখানে এই ঝোপের মধ্যে আমরা কিন্তু এখন লুকিয়ে রাখবো আমাদের স্কুল বাসটাকে। খুব সুন্দর একটা স্কুল বাস আমরা লুকিয়ে রাখলাম এই ঝোপের মধ্যে। গাইজ দেখতে পাচ্ছ পুরো এলাকাটাই আমাদের এখানে ঝোপে ঝাড়ে ভরা, ঘাসগুলো বড় বড়। তো আশা করি গাইজ ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।